বন্ধুরা, আজকে আমরা কিন্ডার জয় লিকাবেল জেমস বল নিয়ে চলে এসেছি। প্রথম হচ্ছে কিন্ডার জয়ের খুলি ফাঙ্কো পপ হ্যারি পটার। এটা হচ্ছে ছোটা ভীম লিকাবেল আর ছোটা ভীম জেমস বল। চলো ফাঙ্কো পপ হ্যারি পটারটা খুলি। ও বাবা, এই দেখো আবার সেম, আবার আছে আমার আরেকটা হ্যারি আছে। এই হ্যারিটা হলো, দেখো কেমন করে ম্যানুয়াল করতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ম্যানুয়াল করলাম। এবার লিকাবেলেরটা খুলি, চলো লিকাবেলের খুলে দেখি। এই দেখো, এটা কি ছোটা ভীমের একটি খেলনা পেলাম। ছোটা ভীম কি যেন, ছোটা ভীম বাস্কেটবল পেলাম। চলো এটাকে ছিঁড়ে দেখি। এটা একটি দেখো, এটা দেখো ছোটা ভীম বাস্কেটবল। দেখো ওয়াও, এটা কি সুন্দর। এবার যে